হ্যালো বন্ধুরা, আরবি হেলথ টিপসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ঘুমন্ত মানুষ নাক ডাকে কেন। চলুন আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। নাক ডাকা নিয়ে কথা বলতে গেলে আমাদের সামাজিক বাস্তবতায় এটা খুব পরিচিত একটা শব্দ। আমরা কেউ যদি নাক ডেকে ঘুমাই, আমরা বলি যে কত সুখেই না ঘুমাচ্ছে। আমাদের একটি ধারণা হচ্ছে যে যিনি নাক ডাকেন তার স্লিপটা খুব কোয়ালিটি স্লিপ হচ্ছে এবং উনি একটা নিশ্চিন্ত মানুষ এবং ওনার জগৎ সংসার সম্বন্ধে আসলে তেমন কোনো চিন্তা ভাবনা নেই। কিন্তু বাস্তবতা তা বলে না। নাক ডাকা প্রথমত একটা স্বস্তির ব্যাপার হলেও এর পরিণতি খুব সুখকর নয়। বিভিন্ন বয়সে নাক ডাকার কারণ বিভিন্ন হতে পারে। যেমন একটা ছোট বাচ্চা যার বয়স 3 থেকে 7 বা 10-এর মধ্যে, এই বয়সে বাচ্চাদের নাকের পেছনে টনসিল জাতীয় একটা লিম্ফয়েড টিস্যু বৃদ্ধির কারণে তার শ্বাসনালী এটাকে অনেকটা বন্ধ করে ফেলে। ন্যাজোফ্যারেঞ্জিয়াল যে এয়ারওয়ে আমরা বলি, সেটাকে বন্ধ করার ফলে দেখা যায় এই বাচ্চাটা হয়তো ঘুমের মধ্যে পর্যাপ্ত বাতাস না যাওয়ার কারণে হয়তো সে নাক ডাকছে। এখন এই বাচ্চাটাকে যদি তার বাবা মা মনে করে খুব শান্তিতে ঘুমাচ্ছে, তাহলে তা মনে করার কোনো কারণ নেই। ওনারা যদি একবার চিন্তা করেন বাচ্চাটা কেন নাক ডাকছে এবং ডাক্তারের কাছে নিয়ে যাবে, বিশেষ করে নাক কান গলা বিশেষজ্ঞের কাছে, অনেক ক্ষেত্রেই দেখা যাবে যে বাচ্চাটা অনেক কষ্টে ঘুমানোর চেষ্টা করছে এবং দেখা যায় সে কিন্তু বাইপাস তৈরি করে নেয়। যখন নাকটা বন্ধ হয়ে যায়, সে মুখে একটা অল্টারনেট রাস্তা তৈরি করে মুখ দিয়ে শ্বাস নেয়। এবং অ্যাডিনয়েডের বাচ্চাদের ক্ষেত্রে যেটা বাবা মায়েদের সবসময় বলি, প্রথম প্রশ্নটাই করি, আপনার বাচ্চা কি মুখ হাঁ করে শ্বাস নেয়? তখন তারা বলেন, হ্যাঁ, আমার বাচ্চা তো মুখ হাঁ করে শ্বাস নেয়। একটা মিডল এজের পুরুষ বা নারী যিনি নাক ডাকছেন, বাইরের দেশগুলোতে কিন্তু সেপারেশনের ওয়ান অফ দ্য টপ লিস্টেড কজ এই স্নোরিং। কারণ দেখা যায় যে তার পাশে যিনি ঘুমোতে চাচ্ছেন তিনি কিন্তু ঘুমোতে পারছেন না। আমাদের দেশের মানুষ সর্বংসহা, সেটা সামাজিক বাস্তবতায় মেনে নিলাম, কিন্তু এই মানুষটা কত ঝুঁকিতে আছে তা যদি একবার চিন্তা করেন। যিনি নাক ডাকছেন তার কোথাও একটা অবস্ট্রাকশন আছে। সেক্ষেত্রে আমরা বলি ল্যাক অফ অবস্ট্রাকশন, কিন্তু মাল্টিপল আছে। ধরেন একজন মানুষের নাকের হাড়টা বাঁকা, এতটাই বাঁকা যে ওনার একটা নাকের ছিদ্রপথে বাতাস যাওয়ার রাস্তা খোলা আছে, আরেকটা নাক অলমোস্ট বন্ধ থাকে। কিন্তু তার বডি যে বাতাস ডিমান্ড করে, সেই বাতাস নাসা রন্ধ্র দিয়ে যেতে পারে না। যখন অনেক পানি, অনেক বাতাস একটা ছোট জায়গার ভেতর দিয়ে যায়, তখন কিন্তু সেখানে একটা টার্বুলেন্স হয়। ঝড়ের সময় যখন প্রবল বাতাস আসে, তখন দেখবেন যে শোঁ শোঁ শব্দ হতে থাকে। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন।